আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। টিপস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা টিউটোরিয়াল দেখাবো, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটাকে চুরির হাত থেকে রক্ষা করতে পারবেন। তো মাঝে মাঝে হয় কি, আসলে আমরা বাসা বাড়িতে বা অফিসে আমাদের মোবাইল রেখে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে হয়, তখন দেখা যায় এই ফাঁকে কেউ আমাদের মোবাইলটা চুরি করে নিয়ে যায়। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমার ভিডিওটি খুবই আপনাদের কাজে আসবে। অবশ্যই আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শিখবেন কিভাবে আপনি আপনার মোবাইলকে চুরির হাত থেকে রক্ষা করবেন। তো এটার জন্য আপনাকে ছোট্ট একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। আপনি গুগল প্লে স্টোরে যাবেন, সেখানে গিয়ে সফটওয়্যারটা ইনস্টল করবেন, দেন আপনি ব্যবহারটা করে নেবেন। সফটওয়্যারটা অ্যাক্টিভেট করলে আপনার কাজটা হয়ে যাবে। তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা, কারণ আমার এরকম অনেক গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল আমি আপনাদেরকে এই চ্যানেলে দেখাবো। তো এসব দেখে আপনাদের যে সমস্যাগুলো ফেস করেন দৈনন্দিন, এগুলো একটা একটা করে সমাধান করবেন। তো প্রথমে আপনি এখানে গুগল প্লে স্টোরে যাবেন, এখানে গিয়ে লিখবেন ডোন্ট টাচ মাই ফোন। ডোন্ট টাচ মাই ফোন, একেবারে যে প্রথমে যে সফটওয়্যারটা চলে আসছে ডোন্ট টাচ মাই ফোন, ঠিক কালোর মধ্যে সবুজ, এটাই আপনি ক্লিক করবেন। এটা খুবই ভালো একটা সফটওয়্যার। আপনি এটাতে ক্লিক করে, আমি এটা ইনস্টল করে রাখছি আগেই, তো আপনিও ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে। তো আমি ইনস্টল করে দেখালাম না, কারণ ইনস্টল করে দেখাতে গেলে অনেক সময় প্রয়োজন হবে, আপনি পরে বিরক্ত হবেন। তো এজন্যই আমি কি করলাম, আগে ইনস্টল করে রাখলাম, জাস্ট আপনাদেরকে দেখালাম আপনি গুগল প্লে স্টোরে গিয়ে কীভাবে এটা ইনস্টল করে নেবেন। তো দেখুন, আমার এটা যেহেতু ইনস্টল করা আছে, সো আমি সেখান থেকে ওপেন করে আপনাকে দেখাচ্ছি। আমার সফটওয়্যারটা আছে শেষের দিকে, এই যে পেয়ে গেলাম এই ডোন্ট টাচ মাই ফোন। এটার উপর ক্লিক করে আপনি জাস্ট এটা অ্যাক্টিভেট করতে হবে আপনাকে। তো অ্যাক্টিভেট করার জন্য আপনি দেখেন, এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন, বাম পাশে যে ব্লু কালারের যে সেটিংস আইকনটা, আপনাকে প্রথমে এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করে এখানে আপনাকে ভলিউম দেওয়া আছে, সাইলেন্ট ভলিউম, অর্থাৎ যে অ্যালার্মটা বাজবে ওইটার ভলিউমটা কতটুকু হবে, আমি সর্বোচ্চটা দিয়ে রেখেছি। তো এখানে আপনি চাইলে ভাইব্রেশন ইউজ করতে পারেন, নাও ইউজ করতে পারেন, আপনার ইচ্ছে। এখানে সাইরেনের অপশন আছে, সাইরেন কীভাবে আপনি কোনটা সাইরেনটা দিবেন সেটা আপনি মন মতো দিয়ে নিতে পারেন, যে কোনো একটা। ওকে, দেন হচ্ছে আপনি সেভ করতে হবে আপনাকে। এটা সেভ করার পরে আপনাকে কী করতে হবে, এটা অ্যাড চলে আসছে, যেহেতু যে ফ্রি অ্যাপস, তো এই জন্য অ্যাড চলে আসে, স্বাভাবিক। তো এরপর আপনার যেটা করতে হবে, আপনি যে লাল বাটন যেটা আছে না, এই যে লাল বাটনটা, এই লাল পাওয়ার বাটনটা আছে, এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করে আপনাকে দেখেন স্টার্ট আর স্টপ ডিটেক্ট, আপনাকে স্টার্ট করতে হবে। এটা স্টার্ট করলে এটা 10 সেকেন্ডের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ 10 সেকেন্ডের মধ্যে আপনি যদি এটা করে দেন তাহলে এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনি 10 সেকেন্ড পর রেখে দিবেন। 10 সেকেন্ড পরে যখন কেউ ধরবে তখনই আপনি দেখবেন এটা কিন্তু শব্দ করা শুরু করে দিবে। 10 সেকেন্ড যখন হয়ে যাবে তখন অন্য কেউ মোবাইলটা হাত দিলে সাইরেন বাজা শুরু করে দিবে। তো 10 সেকেন্ড যখন হবে তখন আমি মোবাইলটা ধরবো। এখন আমি উইদাউট টাচ মোবাইলটা রেখে দিছি। এখন যখন ধরতে যাব তখন দেখবেন শব্দ হওয়া শুরু হয়ে যাবে। এই যে ধরলাম, দেখুন শব্দ হওয়া শুরু হয়ে গেল, দেখছেন। তো এই যে এইভাবে ঠিক শব্দটা করবো অনেক জোরে জোরে। তো তখন আপনি বুঝতে পারবেন যে কেউ একজন আপনার মোবাইলটা ধরছে। তখন আপনি লাল বাটনটা আবার ক্লিক করবেন, এখানে গিয়ে স্টপ দিবেন। স্টপ দিলে স্টপটা হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবেই খুব সহজে আপনি আপনার মোবাইলটাকে চোরের হাত থেকে বা কারো ব্যবহার হাত থেকে রক্ষা করতে পারেন, এবং আপনি খুব সহজে সচেতন হয়ে যাবেন যে কেউ একজন আপনার মোবাইলে হাত দিছে। তখন আপনি এটা বুঝতে পারবেন এবং এসে তাকে দেখবেন যে কে আসলে আপনার মোবাইলটা ধরার চেষ্টা করছে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে না রাখলে আপনি ভবিষ্যতে যে ভিডিওগুলো আমি দিব আপনাদেরকে, সেগুলো আপনারা এগুলো পাবেন না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।